চারিদিকে শুধু পানি আর পানি। সিলেট ও সুনামগঞ্জের বেশিরভাগ এলাকায় যেন বন্যার কবলে। উজানের ঢলে প্রতিদিনই নতুন নতুন এলাকা ঢুকে পড়েছে বন্যার পানি। এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের দুর্ভোগ। খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র, কিন্তু সেখানেও দুর্ভোগ আর দুর্দশায় দিন পার করছেন বন্যা কবলিত মানুষেরা। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। পর্যাপ্ত ত্রাণের অভাবে সামান্য কিছু খাবার খেয়েই অনাহারে দিন পার করেছে সাধারণ মানুষজন। পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী কানাইঘাট, সিলেট, কুশিয়ারা, জকিগঞ্জের অমুলশীত, বিয়ানীবাজারের শাওলা ও ফেঞ্চুগঞ্জের কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। সুরমায় পানি কমলেও কুশিয়ারায় পানি বেড়ে যাওয়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। কানাইঘাট, জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। উজানের ঢল নামলেই যেন তলিয়ে যায় সিলেট। রাতারাতি পানি এসে ঢোকার কারণে কোনো প্রস্তুতি নেওয়ার সুযোগ ছিল না কারো। নগরের ঘাসিটোলা, বেতের বাজার, কানিশাইল, কুশিয়াঘাট সহ কয়েকটি এলাকায় লোকজন প্রথম 3 দিন শুকনা খাবার খেয়েছেন। বিভিন্ন আশ্রয় কেন্দ্রে সোমবার থেকে তারা রান্না করা খিচুড়িও খেয়েছেন বলে জানা গেছে। সিলেটের সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান জানিয়েছেন, সিলেট নগরের লাখো মানুষ পানিবন্দী। 18টি আশ্রয় কেন্দ্রে প্রায় 2000 মানুষ বসবাস করছে। কিন্তু নগরের বন্যার্তদের মধ্যে সরকার থেকে মাত্র 3 টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এ পর্যাপ্ত নয় বলে দাবি করেছেন তিনি। এদিকে বন্যায় প্লাবিত হয়ে সিলেটের বেশ কিছু হাসপাতাল ও ক্লিনিক পানিতে ডুবে গেছে বলে জানা গেছে। জেলা শহরের সুনামগঞ্জের বক্ষব্যাধি হাসপাতাল, ছাতক উপজেলার কৈতুক 20 শয্যা বিশিষ্ট হাসপাতাল ও তাহিরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের নিচতলায় পানি ঢুকে পড়েছে। এতে রোগী ও চিকিৎসক উভয় ভোগান্তির মধ্যে পড়েছেন। জেলা ডেপুটি সিভিল সার্জন আব্দুল্লাহ আল বিরুনি খান বলেন, জেলার 3টি হাসপাতালে পানি উঠেছে। এর মধ্যে 2টি হাসপাতালের ভেতরে পানি ঢুকে গেছে। আর তাহিরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের কম্পাউন্ডে পানি ঢুকেছে। বন্যার কবলিত হয়ে মানুষ বিভিন্ন পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে আসছেন সেবা নিতে। সেখানে এসেও যেন চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন সাধারণ মানুষজন। বন্যায় সবকিছু প্লাবিত হওয়ার কারণে বিশুদ্ধ পানির অভাবেও মানুষজনের হচ্ছে বিভিন্ন ধরনের রোগ। শহর এলাকার বাসিন্দারা জানিয়েছেন, বন্যার পানি ওঠার কারণে নগরের অর্ধশতাধিক এলাকায় ড্রেনের ময়লা, সুয়ারেজের ময়লা সহ সব একাকার হয়ে গিয়েছে। অনেক স্থানে পানি কালচে রং ধারণ করেছে, আর বিভিন্ন পানির দুর্গন্ধও বেশি। পানি নেমে যাওয়ায় অনেক স্থানে দুর্গন্ধ ছড়াচ্ছে। সিলেটের কানাইঘাট ও জকিগঞ্জে এলাকায় সবচেয়ে বেশি মানুষ বন্যায় আক্রান্ত হয়েছেন। তো দর্শক, সিলেটের এই ভয়াবহ বন্যার পরিস্থিতির খবর কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। দূর দূরান্ত থেকে বন্যাবাসীদের জন্য সাহায্য করতে না পারলেও আল্লাহর কাছে ফরিয়াদ, বন্যা কবলিত মানুষদের যেন খুব শীঘ্রই বন্যার হাত থেকে রক্ষা পায়। আমিন।